বন্ধুরা ছেলেটি মেয়েটিকে অনেক ভালোবাসতো, এর কারণে তারা কিছুদিনের মধ্যে বিয়েও করে নেয়। বিয়ের কিছুদিন পরে মেয়েটি ছেলেটিকে বলে আমি তোমাকে কিছু বলতে চাই। আরে ছেলেটি বলে কি বলবে বলো। তারপর মেয়েটি বলে আমি আজকে তোমাকে আমার আসল চেহারা দেখাবো। এটা শোনার পর তো ছেলেটি অনেক ভয় পেয়ে যায় আর বলে এটা তোমার আসল চেহারা না। তারপর মেয়েটি বলে না এটা আমার আসল চেহারা না। আর বন্ধুরা এই মেয়েটির আসল চেহারা দেখার পর তো আপনি আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। চলুন বন্ধুরা এই মেয়েটির আসল চেহারা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু সেটা দেখার আগে আমি বর্তমানে দেখতে পাচ্ছি মেয়েদের ডান্স ভিডিওতে তো সবাই লাইক করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। আজকে মন থেকে সবাই আমার এই ভিডিওতে একটা লাইক করে পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা মাকে সত্যিকারের ভালোবেসে থাকো তারা কমেন্টে অবশ্যই আই লাভ ইউ মা লিখে দিবেন। আর বন্ধুরা এই মেয়েটির আসল চেহারা দেখতে অনেক সুন্দর লাগে।